হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হোয়াটসঅ্যাপে কীভাবে আপনি রিংটোন সেট করবেন। তো আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ অনেকে ব্যবহার করি, তো কীভাবে আপনার রিংটোনটা সেট করতে হয় তো অনেকে আমরা জানি না। তো আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু একটা রিংটোনই বাজে, তো সেই রিংটোনটা আমরা পরিবর্তন করতে চাই, তো আমরা অনেকে পরিবর্তন করতে পারি না। তো একই রিংটোন বারবার যদি কেউ ফোন দেয় তখন কিন্তু সেই রিংটোনটা ভালো লাগে না। আমরা কিন্তু সেই রিংটোনগুলো চেঞ্জ করতে চাই, অনেকে চেঞ্জ করতে পারি না। তো আপনি চাইলে আপনার মেমোরি থেকে আপনার যে কোনো শিল্পীর গানই আপনি সেভ করতে পারবেন কলার টিউন হিসেবে, তো রিংটোন হিসাবে। তো কীভাবে আপনি সেভ করবেন তো হোয়াটসঅ্যাপে রিংটোন, তো সেই প্রসেসটা আজকে দেখানো হবে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো ভিডিও মূল পরে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে দিবেন আর নিচে পাবেন কমেন্ট বক্স, সেখানে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো কথার পর আপনার এখন চলে যাবে ভিডিও মূল পর্বে। তো ভিডিও চলুন শুরু করা যাক। আসলাম মোবাইলের স্ক্রিনে আসার পর এখন আপনাকে দেখাবো কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে কলার রিংটোন সেট করবেন। তো এই কলার রিংটোন সেট করার জন্য আপনি চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপে। তো আমি আমার হোয়াটসঅ্যাপে চলে আসলাম। হোয়াটসঅ্যাপে চলে আসার পর উপরে দেখতে পারবেন থ্রি ডট অপশন, এই থ্রি ডট অপশনের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একদম সেটিংস নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর পুনরায় এরকম একটা ইন্টারফেস শো করবে। তো নিচের দিকে দেখতে পারবেন আপনি নোটিফিকেশন নামে একটি অপশন আছে, এটাতে আপনি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর প্রথমে আপনি দেখতে পাচ্ছেন মেসেঞ্জার। তো আপনি চাইলে কিন্তু আপনার মেসেঞ্জারে কিন্তু আপনি যখন মেসেজ করবে তখন কিন্তু আপনার এখান থেকে আপনি গান সেভ করতে পারবেন। তো এখানে ফাইল ম্যানেজার আছে, মিউজিক আছে, রেকর্ড আছে। তো আপনি এখান থেকে কিন্তু আপনি সেভ করতে পারবেন। তো রিংটোন মেসেঞ্জার কিন্তু একই সিস্টেমে কিন্তু আপনি সেট করতে পারবেন। তো যেহেতু আপনি কলার রিংটোন সেট করবেন, তো তার জন্য আপনি নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে নিচে দিকে একদম দেখতে পারবেন, একদম নিচে এই যে কল রিংটোন, এই কল রিংটোনের উপর আপনি ক্লিক করে দিবেন। কল রিংটোনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস পুনরায় আবার শো করবে। তো এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন আপনি মিউজিক ফাইল ম্যানেজার রেকর্ড শো করতেছে। তো আপনি মিউজিক তো চাইলেও সেট করতে পারবেন, এমনকি ফাইল ম্যানেজার থেকে আপনি চাইলে সেট করতে পারবেন। তো আপনার যে কোনো রিংটোন থাকে তাও সেট করতে পারবেন। যদি আপনি কোন না আমি গান সেভ করব, তাও কিন্তু আপনি সেভ করতে পারবেন। তো যেহেতু আমি আপনাদেরকে বুঝাবো, যদি আপনার মিউজিক থেকে যদি সেট না হয় তাহলে আপনি ফাইল ম্যানেজার থেকে সেট করে নেবেন। তো আমি এখান থেকে মিউজিকে ক্লিক করে দিলাম। মিউজিকে ক্লিক করার পর এখানে কিন্তু গানগুলা শো করবে। আপনার মোবাইলে যতগুলো গান আছে সমস্ত গান কিন্তু এখানে শো করবে। তো আমি একটি গান এখান থেকে সেভ করব। তো এই গানটা আমি সেভ করব আপনাদের বোঝানোর জন্য। তো এটার উপর আস্তে করে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ওকে, এই ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু গানটা সেট হয়ে গেছে। তো এরকমভাবে আপনি চাইলে হোয়াটসঅ্যাপে রিংটোন সেট করতে পারেন আপনার মেমোরি থেকে যে কোনো পছন্দের রিংটোন। তো এই পর্যন্ত ভিডিওটা বলার ছিল। ভিডিওটা যদি ভালো লাগে প্রথমে একটি লাইক করে দিবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।